ঢাকার বিভিন্ন আবাসিক এলাকায় দেখা মিলছে ইলেকট্রনিক ট্রামের মতো ব্যতিক্রমী গাড়ি। 14 সিটের ব্যাটারি চালিত এসব গাড়ি এর মধ্যে সাড়া ফেলেছে রাজধানীতে। সম্প্রতি ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় যাতায়াতের জন্য ব্যবহার হচ্ছে এমন গাড়ি। রিকশায় যেখানে যেতে যাত্রীদের 40 টাকা গুনতে হতো, সে জায়গায় বর্তমানে 10 টাকায় আরও দ্রুত সেখানে পৌঁছানো যাচ্ছে। তাই তো অনেকেই বলছেন শেষ হয়ে এলো রিকশার রাজত্ব। ভাড়া কম লাগতো, আগে ভাড়া বেশি লাগতো, এখন এই গাড়ি আসার পরে ভাড়া আরো কম লাগে। 10 টাকা দেয় যাও যাই বলো, এক নাম্বার ভাড়া কম, ঝামেলা কম। আগে তো 8 টাকা চলতো, রিক্সা ভাড়া 50 টাকা লাগতো। এগুলো আমাদের দেখে দেখে বাংলাদেশে এখন নকল করতেছে আর কি। আমি কুমিল্লাতে দেখলাম অনেকে বানাচ্ছে এগুলা, আসলে চায়নাদের মতো বানাতে পারবে না। ওনারা যে মিলে বানাইছে ওগুলা বাংলাদেশে একদম পারবে না আর কি। তবে এগুলো আসলে গাড়িগুলার যাবতীয় পার্টস পাওয়া যাচ্ছে না বাংলাদেশে। আমরা প্রথম তো যদি আরো দুই একটা আসতো, আরো যদি মানে 10টা আসতো, তাহলে বাংলাদেশে এগুলো কিছু পার্টস পাওয়া যেত। এখন এগুলো নষ্ট হলে আর কি ভেজাল। বসুন্ধরা আবাসিক এলাকার আই ব্লকে প্রতিদিন 4টি ইলেকট্রনিক অটো রিকশা চলাচল করছে। জানা গেছে রিকশার বিকল্প হিসেবে পরীক্ষামূলকভাবে চায়না থেকে এই গাড়িগুলো আনা হয়েছে। গাড়িগুলোতে ওঠার জন্য সিরিয়াল ধরে অপেক্ষা করতে দেখা যায় যাত্রীদের। কম খরচে যাতায়াত করতে পারায় দিন দিন গাড়ির জনপ্রিয়তাও বাড়ছে বলে জানান চালক। বসুন্ধরাতে এই গাড়িগুলো দেনে অনেক লাভবান হয়েছে যাত্রীরা। 40 টাকা 50 টাকা লাগে আই ব্লক মাথা থেকে আসতে, সেখানে 10 টাকা দিয়ে চলে আসে যাত্রীরা। আসা যাওয়া 20 টাকা ভাড়া, আসলে 10 চাইলেও 10, একসাথে 18 জন যাত্রী বসানো যায়। যাত্রীরা বলছেন আবাসিক এলাকায় রিকশার ভাড়া অনেক বেশি। সামান্য জায়গা গেলেও 30 টাকা ভাড়া দিতে হয়, তবে মাত্র 10 টাকায় ইলেকট্রনিক অটো রিকশায় যাওয়া যায়। বসুন্ধরা এলাকার এসব ইলেকট্রনিক গাড়ি দেখে বর্তমানে বাংলাদেশে অনেক কারখানায়ও এমন গাড়ি তৈরি হচ্ছে। আবাসিক এলাকায় ব্যতিক্রমী এই গাড়ির সুবিধা নিচ্ছেন এখানকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা বলছেন বসুন্ধরার মতো এমন উদ্যোগ ছড়িয়ে পড়বে পুরো দেশে। গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস। গুড লাক পেন, মেক ইউর লাক।